সাইকেল নিয়ে রাইড। আমার নাম লক্ষণ চক্রবর্তী। লক্ষণ চক্রবর্তী। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আসলে কি ঠান্ডা পড়ে গেছে, সকাল সকাল উঠতে ইচ্ছা করে না। তো তারপর অনেকেই ভাবছো যে কি উত্তমটা শুয়ে আছে কিন্তু উত্তমদের বালিশ নেই কেন। তো এটা নিয়ে একটা অনেক গল্প আছে, কোনো একদিন বলবো যে আমার বালিশটা নেই কেন। তো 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 চলো ওঠা যাক, রেডি হওয়া যাক। আর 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 চলো। সকাল সকাল এই যে আমার রুমের পাশে জানলা দিয়ে, জানলা খুললে সব মাছ বিক্রি করতে আসে, সবজি বিক্রি করতে আসে। এই যে সবজি মাছ বিক্রি করছে, মাছ দেখতে পাচ্ছ। তাহলে চলো রেডি হয়ে নি, রেডি হয়ে তারপর বাইরে বেরিয়ে তোমার সঙ্গে কথা হচ্ছে। আর কি অবস্থা ভাই, আলাদাই লাগছে না আমাকে, বলো। চলো। হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক মাই নিউ ব্লগ। তো কি হলো আমার না, আমি দেখতে পাচ্ছি আমার ইউটিউবের রিচটা পুরো ডাউন হয়েছে ভাই। ইউটিউবের তো ইউটিউবের রিচ পুরো ডাউন হয়ে গেছে। তো প্লিজ তোমরা যারা ভিডিওগুলো দেখছো তো প্লিজ স্কিপ করো না। নর্মালি 1-2 মিনিট দেখো, তারপর স্কিপ করা হয় করো, বাট প্লিজ স্কিপ করো না, কারণ স্কিপ করলে এমনি রিচ বসে গেছে, ভিডিও আপলোড দেওয়া হচ্ছে না বলে। তাই তো হাইজোর করে রিকোয়েস্ট ভাই, ভিডিওটা স্কিপ করো না, কারণ স্কিপ করলে আমার চ্যানেলের একটু প্রবলেম ক্রিয়েট হচ্ছে। তো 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 একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা এখন সাবস্ক্রাইব করেনি গিয়ে সাবস্ক্রাইব করে দিও। ও ভাই দোষ হ্যাঁ করে বেরিয়েছে সব করে। সাবাস কাকা, সাবাস, জিও পিছনে মেয়ে আর বাইক, আর কি লাগে ভাই, আলাদাই। ও ভাই সাব। তো দেখি একজনে সাইকেল নিয়ে রাইড করছে ভাই, সাইকেল নিয়ে মানে আলাদাই। আমি হঠাৎ করে দেখলাম যে মানে ইন্ডিয়ান ফ্ল্যাগ নিয়ে সাইকেলের রাইডিং করছে। তো আমি জাস্ট দেখে আই এম তো অবাক। স্টার্ট 18/11/2022, বিহার, উত্তর প্রদেশ, হরিয়ানা, পাঞ্জাব, ঝাড়খণ্ড, ব্যাক কলকাতা। ভাই সাব আলাদাই। সাইকেল নিয়ে রাইড কেন ভালো না? সেরা দারুণ। আজকের কোথায়, কত দূর আজকে এদিকে? যতদূর পারবো, কিছু বার্তা আছে তা নিয়ে যাচ্ছি। হ্যাঁ, বার্তা আছে কিছু, তা নিয়ে যাচ্ছি। আচ্ছা সচেতনতার সামনে বার্তা আছে, তা নিয়ে যাচ্ছি। আচ্ছা আমি পিছন দিক থেকে দেখলাম, স্লো করলাম খুব। আমি ভাবলাম দাঁড়ালে বাথরুমের জন্য রাস্তায় তো অনেকেই দাঁড় করছে, কথা বলছে, সেলফি তুলছে। আর এটা তো দরকারও আছে, চারটা যত হবে তত মঙ্গলময়, প্রচারেরই দরকার। চলো সামনে গিয়ে দাঁড়িয়ে ফাঁকা জায়গা একটু। সাইকেলটা পুরো মডিফাই করেছে, করেছেন তো? কিছু কাজকর্ম করেছি, তাছাড়া একটু ফ্যাশনেশন আমি ছিলাম, তো তাতে করে করছি। আচ্ছা ভালো লাগে মানুষের সাথে সমাজের কাজ করতে। একদম বাড়িতে লোক আসলে হ্যাঁ, বাড়ির কর্তা তার জন্যে একটু চা খেতে পায়। একদম তো আপনার জন্য আমিও দাঁড়ালাম, মানে আমারও একটু রেস্ট হলো। একদম ঠিক। নামটা কি আপনার? আমার নাম লক্ষণ চক্রবর্তী। আচ্ছা একটু মাস্কটা খুলুন একটু, সবাই দেখুক। আপনার এজ কত এখন? 59। 1960। আচ্ছা, মানে এরকম এতটা বয়সে আলাদাই। বয়সটা তো বছরের গুনতিতে বয়সটা বাড়ে, হ্যাঁ, মনের সদিচ্ছার বয়সটা কখন বাড়ে? যখন সে পুরো, বাকিটা বললাম। একদম ঠিক। তাহলে আজকে দিকে কত দূর, মানে দূর যায় নাকি? এদিকে দেখি কত দূর। আচ্ছা, এখান থেকে তো বিহার ঢোকার কথা, বিহার সেখানে
ওখানে গিয়ে স্টপ হবে, হ্যাঁ হ্যাঁ নাইট হ্যাঁ, স্টে। একদম একদম। তো তারপর আবার কাল সকালে যথারীতি। আর মানে আপনি কি রাত্রেবেলা কি কোথাও হোটেল টোটেল থাকছেন না কি কোথাও কোনো জায়গায়? আমি রাত্রিরেতে ওই ধাবাগুলোয় আমাদের মতন মানুষের একদম পরিষ্কারই বলছি পেলাম, তাই দিয়ে রাস্তায় বেরোলো। তাতে করে আমি গিয়ে একটা ভালো হোটেল, আর ভালো হোটেলে আয়েশ করার জন্য কিন্তু এই সব কাজ হবে না না না, একদম একদম একদম। ধাবাইতে থাকি, যা ডাল রুটি তরকারি ভাই খেয়ে নিই, রাত্রিরে একদম পুরো ঘুমটা দিই, সকালে উঠি ফ্রেশ হই আবার। মুখে বললে ভালো হয়, আমি যে প্রচারটা করছি সেটা হ্যাঁ। হচ্ছে মেনলি দুটো জিনিসের ওপরে। সে দুটো জিনিস হচ্ছে, একটা গাছ আমাদের যদি না থাকে, হ্যাঁ। গাছ আমরা যদি পরম্পরা বসাতে না শুরু করি, তাহলে কিন্তু সেই গাছের বংশবৃদ্ধি বলতে গাছ যে আগামী দিনে যেগুলো কেটে নষ্ট হচ্ছে তার পরিপ্রেক্ষিতে ডবল গাছ লাগাতে হবে, কারণ গাছ কিন্তু অধিকাংশ মারা যায়। একদম একদম একদম। বসানোটা হয়, সংরক্ষণের কাজটা কিন্তু খুব কম হয়। এটা সব সময়ের জন্য মাথায় খুব কম রাখতে হয়। হবে। প্লাস্টিকের জন্য যদি বলতে হয়, প্লাস্টিকটা দূষণ জড়িত। এই দূষণ জড়িতটাকে আপনি গঙ্গায় যান, পুকুরে যান, সব জায়গায় আমাদের একটা বড় অভ্যেস হয়ে গেছে, বাজারে যাবো ব্যাগ নিয়ে প্লাস্টিক নিয়ে চলে আসতে পারে। আগের সময়ের কথা বলছি, লোকে ঝোলা ব্যাগেতে বাজার করতো যে লুকিয়ে। হ্যাঁ আমি কি করেছি সেটা জানবে না, এখন এটা উল্টো ফ্যাশন হয়ে গেছে। ঠিক, আমার বাজারটা দেখাতে হবে আমি কি বাজারটা করি। আশা করি বোঝাতে পারলাম। একদম একদম, অবশ্যই অবশ্যই, ঠিক। বেশ, আপনার সঙ্গে দেখা করে খুব খুব ভালো লাগলো। মানে আলাদাই সাইকেল নিয়ে রাইড করছে, আর মানে আলাদাই কলকাতা থেকে শুরু করছে 11 তারিখে। আর মানে কয়েকটা জায়গা তার জন্য দেখলাম, ঝাড়খণ্ড, হরিয়ানা, বিহার, তারপর আরেকটা কী দেখলাম জায়গা, এগুলো সব কমপ্লিট করে মানে ওনার যে বার্তাটা আছে, ওনার যে মেসেজটা আছে, মানে গাছ লাগাও বেশি করে, আর প্লাস্টিক জাতীয় জিনিস খুব কম ব্যবহার করো। তো একদিন কি হয়েছে, মানে আমি বাইক নিয়ে জড়ে যাচ্ছি, আর একটা লোক কি করেছে, মানে হাতের ডান দিক থেকে বাঁ দিক পার হবে, মানে সাডেনলি হুট করে এদিক চলে গেছে। আমি ভাবছি তাহলে পাগল আছে নাকি। মানে ভাবো একবার, এরকম ন্যাশনাল হাইওয়ে, মানে গাড়ি নর্মালি কেমন থাকতে পারে তুমি ভালো করেই জানো, আর এদিক থেকে যে হুট করে এদিক চলে আসে, মানে পাগল। এখানে সুন্দর করে কি সুন্দর সুন্দর ছেলেগুলো বিকেলবেলা মাঠে খেলা করছে, বাট এই খেলাটা এখন আর মানে আমাদের আমি অনেকদিন হলো এরকম খেলি না আর, কারণ সেই টাইমটা নেই খেলার।